ব্যথা হয়ে যায়। জল চলে এসেছে, দেখতে পাচ্ছ জল গড়িয়ে পড়ছে। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজও আমি একটা নতুন চ্যালেঞ্জ ভিডিও নিয়ে চলে এসেছি, স্নিজিং চ্যালেঞ্জ। জানি না আমি হাঁচি আদৌ দিতে পারবো কি না, তবু আমি চেষ্টা করব হাঁচি দেওয়ার। তো এর আগে কখনো এই রকম চ্যালেঞ্জ ভিডিও আমি করিনি, প্রথমবার এই হাঁচি দেওয়ার চ্যালেঞ্জ ভিডিওটা আমি বানাচ্ছি। আশা রাখছি তোমাদের খুব ভালো লাগবে। আর আমি কটা হাঁচি দিচ্ছি, কটা দিতে পারলাম কি আদৌ দিতে পারলাম না, সেটা জানার জন্য, দেখার জন্য ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। আর একটা কথা বন্ধুরা, যে সমস্ত বন্ধুরা এই সবেমাত্র আমার চ্যানেলটাকে দেখছো, তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর পাশে থাকা বেল আইকনে একটা ক্লিক দিয়ে রাখো, তাহলে আমার সমস্ত ভিডিওর নোটিফিকেশান খুব সহজেই তোমাদের কাছে পৌঁছে যাবে। তাহলে চলো বন্ধুরা, আর বেশি সময় নষ্ট না করে আজকের ভিডিওটা শুরু করা যাক। তার জন্য আমি এখানে আগে থেকে দেখো একটা কাগজ এই যে রোল করে রেখে দিয়েছি হাঁচি দেওয়ার জন্য। আর এখানে রেখেছি একটা রুমাল, যদি আমি হাঁচি দিই সেটাতে মানে হাঁচিটা আটকাতে হবে না, তার জন্য এই রুমালটা আমি রেখেছি। তো চেষ্টা করব হাঁচি দেওয়ার জন্য, দেখা যাক। কারণ এই রকমভাবে কখনো আমি হাঁচি দিইনি, হাঁচির পরিবর্তে চোখ দিয়ে জল চলে আসে, কিন্তু কখনো হাঁচি হয় না। তো এইটা চেষ্টা করছি, দিয়ে দেখা যাক কতটা কি হয়। তো চলো বন্ধুরা, শুরু করা যাক। কিছুতেই হাঁচি হয় না, আমার নাক থেকেই জলটা চলে আসে, আগে থেকে চোখ থেকে জল চলে আসে। নাকে এরকমভাবে খোঁচা দিলে নাক না ব্যথা হয়ে যায়। ও চোখ থেকে জল চলে আসছে, হাঁচি কিছুতেই হচ্ছে না। বন্ধুরা, আমার চোখে জল চলে এসেছে, দেখতে পাচ্ছ জল গড়িয়ে পড়ছে চোখ থেকে। আমি জানি আমি হাঁচি দিতেই পারি না, আমার চোখ থেকে জল চলে আসে, নাকে তখন সর্দি না থাকলেও নাক থেকে কাঁচা জল বেরিয়ে আসে। তবু তো চেষ্টা করছি। এই চ্যালেঞ্জটা আমার এক ইউটিউব বন্ধু আমাকে দিয়েছে, আর সেটা যদি না আমি রাখি তবে কেমন লাগে বলো তো। সেই জন্য আমি রাখার চেষ্টা করছি, কিন্তু একটাও যদি না হাঁচি দিতে পারি নিজেরই তো খারাপ লাগছে। তো চেষ্টা করছি। না, এটাতে বড্ড এই নাকের নাকছাপেরই ভিতরটা আটকাচ্ছে, অন্য নাকে আমি ট্রাই করে দেখছি। হে ভগবান, একটা তো হাঁচি দাও, একটা হাঁচি হোক, একটা অন্তত হোক। উফ, কিছুতেই হচ্ছে না, চোখ ভর্তি জল চলে আসছে, হাঁচি হচ্ছে না, নাকে জল চলে আসছে। তো বন্ধুরা, আমি তো চেষ্টাই করছি, কিন্তু হচ্ছে না, কিছুতেই হচ্ছে না, কিছুতে হচ্ছে না। মনে হচ্ছে না হাঁচিটা চলে এলো, কিন্তু কোথায় যে আটকে যাচ্ছে বুঝতে পারছি না, হাঁচি হচ্ছে। একটা দাও ছাড়ছি। না, হবে না, তোমার নাকে সর্দি তৈরি হয়ে যাচ্ছে। কাগজটা কি মোটা হয়ে গেল নাকি? কাগজটাই তো ভিজে যাচ্ছে। হবে না, হবে না, কিছুতেই হবে না। তোমার নাক তো লাল হয়ে যাচ্ছে, নাক লাল হয়ে যাচ্ছে আমার, হাঁচি হচ্ছে না, চোখ দিয়ে জল চলে আসছে। দুটো নাকে এতক্ষণ ধরে ট্রাই করছি, কিছুতেই হচ্ছে না। একটা অন্তত হাঁচি দিই, একটা। না বন্ধুরা, হচ্ছে না, নাক ব্যথা হয়ে যাবে, এত যদি খোঁচায় নাক ব্যথা হয়ে যাবে, সত্যি চলে আসছে। হচ্ছে না, হচ্ছে না, হচ্ছে না।
দেখো বন্ধুরা, আমি অনেকক্ষণ ধরে চেষ্টা করলাম, মানে এতবার এটা দিয়ে খুঁজিয়েছি যে আমার নাকের এখানে ব্যথা হয়ে গেছে, চোখ দিয়ে জল চলে আসছে, নাক দিয়ে কাঁচা জল চলে আসছে, কিন্তু একটাও আমি হাঁচি দিতে পারলাম না। সেই জন্য আজকের মতো ভিডিওটা এখানে আমি শেষ করে দিচ্ছি। অন্য আরেকটা ভিডিওয় আমি এই চ্যালেঞ্জটা মানে পূরণ করার চেষ্টা করব যে তখন হাঁচি দিতে পারি কিনা। তো আজকের মতো আমি ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। সবাই আমার সাথে থেকো, পাশে থেকো, আর সদা সর্বদা আমার চ্যানেলের সাথে জুড়ে থেকো। এইভাবে আমাকে অনেক অনেক সাপোর্ট আর ভালোবাসা দিও, যাতে আমি মানে এগিয়ে যেতে পারি বা কিছু করতে পারি। সেই জন্য তোমাদের কাছে বলা আর কি, যে আমাকে সবসময়ের জন্য একটু সাপোর্ট করো আর আমার ভিডিওগুলো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করো। আজ হয়তো আমি একটাও হাঁচি দিতে পারলাম না, পরে যে আমি ভিডিও নিয়ে আসবো সেখানেও দেওয়ার চেষ্টা করব। দেখা যাক, আমি এর 1 2 3 এরকম পার্ট আমি নিয়ে আসবো। দেখা যাক কোন পার্টে গিয়ে আমার হাঁচি হয় আর কটা হাঁচি হয়, আর সেগুলো সব জানতে দেখতে হলে আমাকে অবশ্যই ফলো করতে হবে। আর তার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে। আর সাবস্ক্রাইবের পর পাশে যে বেল আইকনটা আছে সেখানেও একটু ক্লিক করে দিও, তাহলে আমার ভিডিওর নোটিফিকেশানগুলো সহজে তোমাদের কাছে পৌঁছে যাবে। আমি নিরাশ হলাম, একটাও হাঁচি দিতে পারলাম না, আর আমার যে বন্ধু রিকোয়েস্ট করেছিল তার ইচ্ছেও আমি পূরণ করতে পারলাম না, তবে আমি চেষ্টা করব। তাই আজকের মতো তোমাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আগামীকাল ফিরে আসবো নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো।